আজকে আমি বানাচ্ছি পটল পোস্ত। দেখো এখানে পটল আমি কেটে রেখেছি, সুন্দর করে ছাড়িয়ে দুভাগ করে রেখেছি। আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝাল ঝাল করে আমি আজকে বানাবো পটল পোস্ত। তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। আমি দিয়েছি কড়াইয়ে তেল, পটলগুলো আমি ভেজে নেব। লবণ, নাড়িয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, আবার নাড়িয়ে দিচ্ছি। পোস্ত ভাজা হয়ে গেছে, আমি পোস্ত বাটার এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিচ্ছি। দিচ্ছি আর এটা আমি 5 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি ঢাকা। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে। কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝাল ঝাল করে পটল পোস্ত। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করবে।